আরে লালু, আমি অফিসে যাচ্ছি, তাড়াতাড়ি তুই এই খাবারগুলো খেয়ে নে। সত্যি আমি অনেক ভাগ্যবান যে একজন ভালো মনের মালিক পেয়েছি। আরে আজকে তো মালিকের জন্মদিন, হয়তো মালিক অফিসের কাজে ব্যস্ত থাকার কারণে জন্মদিন ভুলে গেছে। যাই তাড়াতাড়ি মালিকের জন্য একটা বার্থডে কেক বানিয়ে ফেলি। মালিক তো আমাকে অনেক কিছু উপহার দেয়, কিন্তু আমার ভাগ্য এত খারাপ যে আমি মালিককে কিছু দিতে পারি না। তবে আজকে মালিকের বার্থডে স্পেশাল একটি কেক বানিয়ে মালিককে খুশি করার চেষ্টা করব। এই কাটা আনারস আর কয়েকটা স্ট্রবেরি কেকের ওপর ভালোভাবে বসিয়ে দিই। এই তো মালিকের বার্থডে কেক রেডি। হ্যাপি বার্থডে মালিক। লালু, সত্যি বলতে আমি ভুলে গিয়েছি আজকে আমার জন্মদিন। মালিক, এই কেকটা আমার তরফ থেকে। থ্যাংক ইউ লালু, কেকটা অনেক সুন্দর হয়েছে।